हे गाइज वेलकम बैक टू आवर चैनल। এখন বাজে প্রায় 2:30 ঠিক আছে। আর আমি এখন একটা পার্সেল দিতে যাচ্ছি নিচে, উবার মোটর কানেক্ট করেছি, মাসির বাড়ি পাঠাবো পাথরঘাটায়। তো সেটা আগে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। এত মাথা গরম হয়ে গেল পুরো, এত 4 তলা নামলাম, নেমে গিয়ে তখন লোকটা বলছে আমি অনলাইনে নেবো না, জিপে করা ছিল তাই এখন নেবে না, ক্যান্সেল করে দিয়েছে। আবার একটা বুকিং করেছি, আর নিচে পার্সেলটা না কাকুকে দিয়ে এসেছি, কাকু দিয়ে দেবে আসে। তো সকালের ব্রেকফাস্ট তো এসে গেছে, আমি দেখাচ্ছি কী খাচ্ছি আজকে। কালকে মা অর্ডার দিয়েছিল এটা, আর আমি তো বেরিয়ে গেছিলাম, খেতে পারিনি। আমি বলেছিলাম এসে খাবো, আর এসেও খাইনি, আজকে খাচ্ছি, দেখাচ্ছি। দেখো আরসালানের মাটন রোল আর চা, হেভি খেতে আমি জানি, তো এখন খাই। এখন থেকে আবার ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা লাস্ট দেখিয়েছিলাম, আর এখন আমরা বেরোচ্ছি। ওরা তো ভেবেছে নাকি কল্যাণী ঠাকুর দেখতে হবে, বাট আমার মনে হয় না দেখতে পারবে অত দূর গিয়েও, বাট ওদের ওইটাই মজা, ওই বাইক রাইডে যাবে। তো আমিও যাচ্ছি, আর তারপরে রমি আর বিট্টু যাবে। আজকে আয়ুষ যাবে না, কারণ ও ফোন তোলেনি, আর এমনি লেট হয়ে গেছে। তো আয়ুষ রমি যাবে, বিট্টু আর রমি যাবে, ওদিক থেকে আবির মধুরিমা, আর বাকি কারা কারা যাবে আমি ঠিক জানি না। তো চলো যাই। এখন আমরা এখানে ওয়েট করছি, আর সবাই আসছে, ওর জন্য আসুন। আমরা এখন এসেছি বেহালায়, নতুন দল যে ঠাকুরটা আছে সেটা দেখতে, আর আমাদের সাথে আরও 8 জন আছে। তো এখন যাই, প্রচণ্ড ভিড় বেহালার দিকে, জানি না কি হবে। বেহালা এসে এই যে সব থেকে বড় তরুণ দল দেখতে এসছি, না নতুন দল এই যে এটা নতুন দল দেখতে এসছি। না না, এটা অরিজিনাল তরুণ দল, নতুন দল যেটাই বলছি ভাই। তার মধ্যে বাইক খুঁজে পাচ্ছি না, আমার দেখি বাইক কোথায় পাই। তোমরা তো দেখলেই আমরা সাউথে বেহালার দিকে ঠাকুরগুলো দেখতে গেছিলাম, কিন্তু এত ভিড় ওগুলো তো দেখতে পারিনি, মাঝখানে এই ঠাকুরটাই দেখে নিয়েছিলাম। গঙ্গা জল থেকেই তুলে দিচ্ছে, ডালার জল, ডালা। আমরা আজকে ফার্স্ট ঠাকুর দেখলাম, কি ঠাকুর ছিল? আইরিডল। আর এখন আমরা আছি কুমোরটুলি। সাউথে গেলাম, পুরো ফালতু, এত ভিড় দিলাম, লাইনে দাঁড়ালাম, কিন্তু ঠাকুরটা দেখতে পেলাম না। ঢুকেছিস? মা ওরা ঢোকে, ওরা বেশি সত্যি, ওরা পেছনে এক্ষুনি তাড়াবে তোদের। দেখ সিডি ঝুলছে, বাড়িতে নেই কোথায় বুক করবে? একটা রুম বুক করতে, টু হ্যাভ সাম ভেদিক ভিলেজ ফান। এরা আর পারছে না। আর এখন আমরা কুমোরটুলি পার্ক থেকে বেরোলাম, আর ভিড়টা দেখো, এটা একটা মেলা। নাম্বার প্লেট, তোর ফেভারিট থিম?
সব শেষে আমরা এখন হেদুয়া, মানে না না মানে মাঝখানে খেতে এসছি হেদুয়া, আর হেদুয়ায় দেখলাম তাও ফাঁকা, তো হেদুয়াতে মাশরুম যেটা ওখানে খেতে যাচ্ছি। আর দেখো এখানে কেপড়ি লেখা, ও মধুরিমা বলছে ছাপড়ি, হাইট দিয়েছে না, এবার বলবে চাপড়িরাই দাঁড়িয়ে আছে। ছি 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 মধুরিমা, এরকম বাজে বাজে কথা। আর আজকে আবির একটু শান্ত হয়ে আছে, খাবার দাবার পেটে পড়লে হয়তো ঠিকঠাক হয়ে যাবে, দেখা যাক। খাওয়ার জল কোল্ড ড্রিঙ্ক সব সব চলে। এবার আমি মরে যাবো, না হলে ঢুকিও পড়ে যে মাশরুম, এখানে ঢুকবো আমরা। সেদিন বেশি ঠাকুর না দেখা হলেও খুব মজা হয়েছিল। আমরা লাস্টে কিন্তু সবাই মিলে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে রাইডে গিয়ে চা টা খেয়ে বাড়ি ফিরেছিলাম, একটু পরেই দেখতে পারবে। দেখে ভালো করে 8টা ঠাকুর দেখিয়ে দিলাম। দেখতে দেখতে তো 8টা ঠাকুর দেখে তো নিলি, লাভা না 10টা হয়ে গেল। হ্যাঁ তাহলে তোরা তারপরেও তোরা এডিট করার সময় দেখলাম কোনো সাউন্ডই ঠিক করে আসেনি, তাই আমি একবার বলে দিচ্ছি যে ও তোমাদের কি বলছে। এখন আমরা এসেছি চোরবাগানের ঠাকুর দেখতে, আর এটা তো মারাত্মক ভিড় আর প্রচণ্ড সুন্দর হয়েছিল। এরপরে আমরা চা খেতে যাব বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে। পেছন থেকে হাত দেখাচ্ছে, ওরাও আছে পেছনে, আরো চায় পিলো, চা খেতে যাবো একটু পরে। তোমরা যারা এই বছর চোরবাগানে ঠাকুর দেখতে গেছো তারা কিন্তু জানো যে ভিতরে ফোন অ্যালাউড ছিল না ক্রাউড কন্ট্রোল করার জন্য, তাই তোমরা খুব অল্প অল্প ছোট ছোট ক্লিপে দেখতে পারবে যে ঠাকুরটা কত সুন্দর করেছে। আর চারিপাশে বাবলে ছোট ছোট গোপালও ছিল। ওখান থেকে মজা করতে করতে এসছে, রূপ আজকে অরিজিনাল রূপ দেখা যাচ্ছে। রিয়েল চাপড়ি। দেখো 5:05 আর লাইট তো নেই দেখো। আর এখন আমরা বাড়ি ঢুকছি, গেট খুলবে, পার্ক করব, ওপরে যাব। আজকে ভালো মজা করেছি, চুটিয়ে মজা করেছি সবার সাথে, আর ভালো ভালো দিনটা ভালোই কাটলো আজকে। ভালো ভালো ঠাকুর দেখি, হ্যাঁ ঠাকুরও দেখেছি। আর ব্যাপারটা হচ্ছে কালকে তো রাত্রিবেলা ওর বার্থডে, সেটা নিয়ে একটু টেনশনও আছে, তো ওইটাই দেখা যাক। তো ওইসব বললে তো হয় না। আর আজকের ব্লগটা এতটাই, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর শেয়ার করতে তো ভুলবেই না। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।